গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ভাস্কর রায়সা। অ্যান্ড আজকে আমি কিছু কথা বলবো, হয়তো এটা আমার বলাটা উচিত হবে কিনা বাট আমার শ্বশুরবাড়ির লোক মানে খারাপ ভাবছে আমাকে, যে আমি এসব কি বলছি, কার ব্যাপারে বলছি। তারা চেনে না আমার পুরো ফ্যামিলি, ঠিক আছে? তো আমার ফ্যামিলিতে কে কে আছে সেটাও তারা জানে না। তো যেটুকখানি জানে, আমি যেটুকুনি বলছি, তার থেকে বেশি কিছু বলিনি। কার নেচার কেমন, কেন কি এগুলো বলাটা না খুবই খারাপ দেখায়, ঠিক আছে? আমি ওরকম জায়গায় মেয়ে না যে বিবাহিত ছেলে দেখবো না, বা তার কে মানে কে বিবাহিত কে সিঙ্গেল সেটা দেখবো না, তার সাথে আমি প্রেম করে যাবো, ঠিক আছে? মানে এগুলো দেখারও মানে এখনকার মেয়েদের এইসব রুচিবোধগুলো লাগে না, যেগুলো আমাদের লেগে যায়, ঠিক আছে? কিন্তু দেখো, যত যাই হোক, আমি তো একটা বউ। আমি কোনো বউই চাইবে না যে তার বরের সাথে অন্য কেউ থাকুক, ঠিক আছে? কিন্তু আমার যে আমি যে এবার দুর্গাপুজোর টাইমে যে মাসির বাড়ি গেছিলাম, তার মেয়ে এমন কিছু করেছে সেটা বলতে পারবো না। তার মেয়েটা এতটাই খারাপ। তো তাকে আমি শুধু গালাগালি দিচ্ছি না, আমার থেকেও আমার মুখের ভাষা যারা শুনে বলছে যে এটা কি দিয়েছে তোর বউ ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, আমার থেকেও ক্ষতিকারক হলো আমার বোনের ভাষা, ঠিক আছে? আমার বোনের মুখের ভাষা আমি তো তাও ওরকমই বলেছি। আর আমার বোন বলতে তো ফ্যামিলি উদ্ধার করবো না, ফ্যামিলি নিয়ে এমন এমন কথা বলছে তাতে এমনি জীবন চলে যাবে, ঠিক আছে? আমার বরকে নিয়ে টানাটানি লেগেছে। তো আর আমার বরের রুচি ওরকম নয় যে আমাকে ছেড়ে দিয়ে ও আমার মাসির মেয়ের কাছে চলে যাবে। তো আমি যথেষ্ট ভালো মেয়ে, কিন্তু এখনকার মেয়েরা না চায় না যে তার স্বামী এখনকার মেয়ে বা বউ কেউই চায় না যে তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলেও তা, আর হাজব্যান্ড ওয়াইফ হলেও তাই। কিন্তু যে কোনো গার্লফ্রেন্ড চায় না যে তার বয়ফ্রেন্ডকে কেউ ছিনিয়ে নিক তার কাছ থেকে, আর কোনো বউ চায় না যে তার হাজব্যান্ডকে কেউ ছিনিয়ে নিক, ঠিক আছে? কিন্তু এই যে পরিস্থিতির জলটা যে অনেকটা আগিয়েছে, সেই জলটা আটকাচ্ছে আমার বোন, ঠিক আছে? আমার বোন আর ওই মেয়েটা একই ক্লাসেই পড়াশোনা করে, কিন্তু স্কুলটা আলাদা। ওই মেয়েটা থাকে হলো পূর্ব মেদিনীপুর, আর আমার বোন থাকে হলো আমার মায়ের কাছে, ঠিক আছে? একই স্কুল না, একই ক্লাসে, কিন্তু স্কুলগুলো সবই আলাদা। আর আমার বোন ওর থেকে যথেষ্ট বড়, ঠিক আছে? আমার বোনের যা বুদ্ধি আছে এখনো ওটাও বুদ্ধি, আমার বোন আর আমার নোটের যোগ্যতাও অব্দি, ঠিক আছে? কিন্তু আমার বর আমার হাজবেন্ড যে আছে, আমার হাজবেন্ডকে নিয়ে টানাটানি লেগে গেছে, ঠিক আছে? কিন্তু আমার হাজবেন্ড এরকম টাইপের না, হ্যাঁ, যে আমাকে ফেলে রেখে দিয়ে ওর দিকে তাকাবে, ও এমন কিছু দেখবে না, ঠিক আছে? কথায় আছে, অনেকজন বলে যে আমি কালোটা কি হয়েছে, আমার মন সাদা। আবার অনেকজন বলে আমার আমার আমি দেখতে ফর্সা হয়েছে যে আমার মনটা খুব কালো। বা অনেকজন, আমার দিদা আছে সকালে যেটা বললো যে বেশিরভাগ, আমি ভাস্করের ব্যাপারে বলবো না, আমার বোনের ব্যাপারেও বলবো না, মানে আমার আমার মানে আমার বলছি, আমার দিদা বলছেন যে আমি ভাস্করের ব্যাপারে আমি কিছু বলছি না, বাট যে ব্যাপারটা হয়েছে এটা অনেকটা জলটা আগিয়ে গেছে। আর এমনভাবে জল আগিয়ে গেছে যে এখন ওকে কেউই আমার বোন তো আমার বোন ওকে সহ্য করতে পারছে না, আমার মা ওকে সহ্য করতে পারছে না, গালাগালি দিচ্ছে। বিশ্বাস না, আমি কি দিয়েছি? আমারটা থেকেও বেশি দিচ্ছে ওরা, আমার বোনই বেশি দিচ্ছে। আমার মাও অত বেশি করতে পারে না, এমনকি আমার রাগ আছে। আমার বোন আমাকে খুব ভালোবাসে। আমি আমার বোন ওই জল গড়িয়েছে যতটা, তার ওইটাকে গার্ড করছি আর কি। তো আমার বোনকে বলেছি ব্যাপারটা, বোনকে বলার পরে বোন বলেছে ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা নিয়ে, আমি ওর সাথে কথা বলছি,
ও কি চাইছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে মানে এই জিনিসগুলো যতই আমাদের মধ্যে ঝামেলা হোক না কেন, ফ্যামিলি ফ্যামিলি পার্সোনাল জিনিস, সেগুলো আমি কাউকে ছড়াতে চাই না। তো ব্যাপারটা হয়ে গেছে মানে ওই মেয়েটা এখন চাইছে আমাকে সরিয়ে দিয়ে আমার হাজব্যান্ডের বউ হতে। তো আমি সেই জায়গাটা আমি কোনোদিনই হতে দেবো না। না আমি মানে সত্যি কথা বলতে গেলে আমি ওকে খুনই করে ফেলবো। হয়তো আমি ওকে খুন করে ফেলবো। এরকম চেষ্টা করতে থাকলে ও খুন হয়ে যাবে আমার হাতে। ঠিক আছে? এবং কি হ্যাঁ, তোমরা অনেক এখনো অব্দি কিছুই জানো না ওর নেচারটা কি। আমি সবাইকে সবকিছু বলি না। কেন কি বলে কি হবে? আমি ঢেকে যাই। কিন্তু জলটা ও অনেকটা আগিয়ে গেছে। আমার বর ওর উপরে কোনো ইন্টারেস্ট নেই। তবুও ও মানে আমার বরকে নিয়ে মানে এমন এমন কাজ করতে চাইছে, সে কাজগুলো আমি এখন তোমাদেরকে খুলেও বলতে পারছি না। এটা পার্সোনাল জিনিস, পার্সোনালেই থাকুক। ঠিক আছে? আমি কালকে এত রাগ ধরে গেছিল, মানে আমার মাথা ঠান্ডা হচ্ছিলই না সেই মুহূর্তে। আর আমার বোন আমাকে অনেক প্রচুর বুঝিয়েছে। কালকে রাতে হলো প্রচুর বোঝানোর পরে আমার মাথা ঠান্ডা হয়েছে। তো তারপরে আমার বোন বলল যে, "আমি দেখছি ও কি, কি চাইছে তোর কাছ থেকে। হ্যাঁ, ও যদি মনে করে যে আমার জামাইবাবুকে ও টেনে নিয়ে নেবে, তোকে সংসার করতে দেবে না, আমি কোনো মতে হতে দেবো না। ঠিক আছে, তুই মাথা ঠান্ডা কর দিদি, তো আমি দেখছি ব্যাপারটা নিয়ে কি করা যায় না করা যায়।" ঠিক আছে? তাও আমি বললাম, "ঠিক আছে, তুই দেখতে থাক।" তো এইসব কথা বলার পরে তারপরে গিয়ে আমি ঘুমিয়েছি, ও ঘুমিয়ে গেছে। কালকে অনেকক্ষণ কথা হয়েছে আমার বোনের সাথে। তো সত্যি কথা বলতে গেলে প্লিজ নিজের স্বামীকে আগলে রাখো, ধরে রাখো। আর সত্যি কথা বলতে গেলে আমার স্বামী আমাকে নিয়ে প্রচুর ভয় পায়, কারণ আমি অনেক সুন্দর দেখতে না। তো ও আমাকে অনেক আগলে রাখে, পজেসিভ যেটাকে বলে। ও আমাকে নিয়ে না অনেক পজেসিভ। আমি ওকে নিয়ে খুব পজেসিভ। আমাদের মধ্যে কেউ যদি ওয়াল হয়ে দাঁড়িয়ে যায়, দেওয়াল হয়ে যদি কেউ দাঁড়িয়ে যায়, সে ওর মা হোক, সে আমার মা হোক, সে আমার বোন হোক, ওর ২ বোন হোক, ওর ২ দিদি হোক, ওর দাদা হোক, যেই হোক না কেন, আমি তাকে ছেড়ে কোনোদিন কথা বলবো না। কেন কি আমাদের দুজনের ভালোবাসাটাই এমন জায়গায় জড়িয়ে গেছে না, যে মানে সত্যিকারের জড়িয়ে যাওয়ার থেকে বড় কথা ভালোবাসাটা জড়িয়ে গেছে। আর তার মধ্যে হলো ওর মা, দাদা, ওর ২ দিদি, তাদের ২ জামাই, মানে মানে আবার আমার ছোট ননদের যে ছোট ছেলেটা খুবই আমাকে খুব ভালোবাসে। ঠিক আছে? সবাই আমাকে মোটামুটি সবাই খুব ভালোবাসে। আমি খুব ভালো ফ্যামিলিতে আছি। সত্যি কথা বলতে একটু মানে কোনো না কষ্ট ওরা রাখেনি আমাকে। সত্যি কথা বলতে গেলে ওরা আমাকে কোনো কষ্ট রাখে না। কিন্তু আমার সাথে যেটা হচ্ছে সেটা কে মেনে নেবে? আমার জায়গায় অন্য কেউ হলেও হয়তো সত্যি কথা বলতে গেলে কেউ মেনে নেবে না। কোনো মেয়ে, কোনো বউ মেনে নিতে পারে তার স্বামীকে নিয়ে কেউ টানাটানি করে। এত কষ্ট হচ্ছে না আমার, মানে সত্যি কথা বলতে গেলে আমি যাকে আমার বোনের থেকেও বেশি ভালোবেসেছি, আমার বোনের জায়গাটা তাকে দিয়েছিলাম, সেই রকমের আমার সত্যি আমি জানতাম না। এত নোংরামি আমি জানতাম না। তার নেচারটা এতটাই খারাপ। সত্যি কথা বলতে এত খারাপ মেয়ে আমি দুনিয়াতে দেখিনি, সত্যি কথা দেখিনি। আমার বরের রুচি ওরকম না।
আমি এইটুকুনি জানি। আমার বর হাসবারটাই আমাকে বলে যে আমার রুচি ওরকম না যে আমি তোমাকে ছেড়ে দিয়ে অন্য কাউর দিকে তাকাবো। আমার খুব ভয় লাগে যে আমি ওর দিকে না, আমি এতটাই পসেসিভ, মানে সত্যি কথা এতটাই পজিটিভ যে আমি ওকে না, মানে আমি ওকে ছেড়ে দিয়ে থাকতে পারি না একটা মিনিট। আমি 24 ঘন্টা ও যতক্ষণ কাজে, আমি যদি না ফোন করি, ফোন করলে বলে যে আমি রাখো আমি কাজে আছি, আবার যদি না ফোন করি আমার বরকে না, মানে সে মানে এতটা, মানে তার মন বসে না আমি না ফোন করলে। একটা মিনিট হলেও সে মানে যে ওইটুখানি যদি কথা হয় না যে হ্যাঁ কি করছো, আমি তখন বলি না হ্যাঁ কি করছো, বলে কাজ করছি, তুমি একটু রাখবে আমি পরে করবো। তাতেই আমার বর অনেক সন্তুষ্ট হয়ে যায়, হ্যাঁ আমার বউটু ফোন করেছে অ্যাটলিস্ট। ও দেখতে এমন কিছু নাই। ওর ফটো যদি আমি তোমাদেরকে দিয়ে দিই না গাইস, ও এমন কিছু দেখতে না। আমার স্কিনে যদি আমি ফাউন্ডেশনও লাগাই না, কেউ ধরতে পারবে না আমি ফাউন্ডেশন লাগিয়েছি, কেউ ধরতেই পারবে না আমি ফাউন্ডেশন লাগিয়েছি, পুরো মিক্স হয়ে যায়। আর ও যখন ফাউন্ডেশন লাগায় না তখন ওর মুখটা ভূত লাগে। এত কষ্ট করছি কার জন্য করছি, ছেলেটা মানে আমার বর না খেয়ে দেন ঘর দুয়ার করছে, আমি এখানে পড়ে রয়েছি, এক মাসের উপরে হয়ে গেছে। ছেলেটা না খেয়ে দিয়ে আমার ঘর দুয়ার নেই, কিন্তু আমি এটা বলবো না আমার ঘর দুয়ার আছে, মাত্র বাড়ি ঘর সেরকম হয় সেরকম প্লাস্টার করছে, রং ফং না করলে কেমন দেখায়। আমি বলেছি এখন রং ফংটা করো, রং ফং করো আমি যাবো কেন, আমার পাথর নিয়ে যেতে হবে আমার মাথা, যদি একটু যদি ঠান্ডা হয় তার মাথা সব কিছু চিন্তা ভাবনা করে আগাতে হয়। সরি গাইস, তোমরা কিছু কিছু পাবলিক, মানে কিছু কিছু ফ্যামিলি, তোমরা মানে এত বড় ফ্যামিলি হচ্ছে যে 18 জন ফ্যামিলি, তো তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্লিজ মেয়েরা প্লিজ রুচিটা একটু বদলাও। অল্প বয়সের মেয়েরা, বিবাহিত ছেলে বা সিঙ্গেল আছে কিনা সেটাও তো দেখতে হবে। তোমরা যে ঝটপট করে যে সিঙ্গেল মেয়েরা, যে অল্প বয়সের মেয়েরা যারা বিবাহিত ছেলেদের লাইফে ঢুকে যাচ্ছ, প্লিজ এটা করো না। এটা তোমাদের রুচি বোঝা একটা আটকায় না, বা তোমাদের রুচি বোঝা লাগে না যে এটা কি, যে আমি নিজে সিঙ্গেল, আমি ব্যাচেলার একটা মেয়ে, আইবুড়ো মেয়ে, আমি আইবুড়ো মেয়ে হয়ে কি করে একটা বিবাহিত ছেলের সাথে থাকি, সে তো আমার মা বাবা কথা শোনাবে বা ওর মা বাবা কথা শোনাবে, সারাক্ষণ তোমাদের না এই কথাগুলো শুনতে হবে যে আমার ছেলে মাথাটা খেয়ে বিয়ে করেছে। তো তোমরা এই রুচিবোধগুলো একটু বদলাও না, নিজেরা আমার ঠিক আছে। আমি কেন বিয়ে করেছি, বিকজ আমার হাজবেন্ডও ডিভোর্সে, আমিও ডিভোর্সে, ঠিক আছে। ডিভোর্সে যেহেতু মিলে গেছে সেহেতু ঠিক আছে, আইবুড়ো মিলে গেলে ঠিক আছে, কিন্তু একটা আইবুড়ো মেয়ের সাথে একটা বিবাহিত ছেলেকেও কেউ মেনে নিতে পারে না, একটা বিবাহিত মেয়ের সাথে একটা ব্যাচেলর ছেলেকেও। এটাই হলো এখনকার দিনে জীবন, ঠিক আছে। তো গাইজ আমি বেশি হয়তো তোমাদেরকে বলে ফেলেছি গাইজ, আর আমাকে ক্ষমা করে দিও। আমি সত্যি বলেছি মিথ্যে বলেছি আমি কিছু জানি না, আর
আর আমার বর যে মানে আমার লজ্জা লাগে না, সে ছোট কাজই বলে সে বড় কাজে সেটা কাজ করছে, যে আমি মনে করি না সেই কাজটা ছোট বা বড়। ঠিক আছে, এখনকার মেয়েদের রুচি হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব। আরে বাবা, তোমরা যে ওইসব দিকে দেখছো তারা টাটা বিল্লা হলেও টাকা থাকতে পারে, হতে পারে, কিন্তু সবসময় টাকা থাকলেই যে ভালোবাসা থাকবে এই কোনো মানে নেই। ঠিক আছে, কম টাকায়ও না কম টাকায়ও ভালোবাসা আনা যায়, সুখ আনা যায়। ঠিক আছে, আর এই কথাটা আমি সঠিক বলেছি কিনা জানি না। আর সত্যি কথা বলতে গেলে আমি খুবই ভালো আছি, আমি কোনোদিনও চোখের জল ফেলিনি, সত্যি কথাও চোখের জল ফেলিনি, আজ না বাধ্যতম আমাকে চোখের জল ফেলতে হবে। ওই একটা মাত্র ওই আমার মাসির মেয়ে, ওই নোংরা মেয়ে ছেলের জন্য। ও একটা নোংরা মেয়ে ছেলে, আমার বর ওকে তো সহ্য করতেই পারছে না। ঠিক আছে, আমার বোন, আমার কেউ ওকে সহ্য করতে পারছে না। ঠিক আছে, একদম মাথায় উঠে গেছে। ঠিক আছে, ওকে কিভাবে মাথা থেকে নিচে নামাতে হয় সেটাও আমরা বুঝবো। এবার এমন হাল ও তৈরি করবো যে ও হালে হালে বুঝবে, মানে হাড়ে বুঝবে। আর সত্যি কথা বলতে ওকে এমন বোঝাবো ও আমার নেক্সট কোনো বিবাহিত ছেলের দিকে যেন না থাকে, কোনো বিবাহিত কাপলসের দিকে যেন না থাকে, সেই ব্যবস্থা এবার আমরা করবো। আর সত্যি কথা বলতে গেলে কি, আমি চাই না যে আমার বড় দিকে কেউ টাকা, আমরা যেভাবে আছি, ভালো আছি, সুখী আছি, শান্তিতে আছি, মানে ওই যে এক একটা মেয়েরা থাকে না চুলকানি বেশি। আমি সত্যি কথা বলছি, আমি ক্যামেরার সামনে বলছি, ওপেন ক্যামেরাতেই বলছি, চুলকানি বেশি, এত চুলকানি, চুলকাতে তাদের চুলকানি আছে। আর সত্যি কথা বলতে গেলে আমি মাসিকে বলেছিলাম যে স্টেপ নিতে তার মেয়ের ব্যাপারে, সে নেয়নি। সে নিতে চেয়েছিল কিন্তু তার বাবা দেয়নি। তো ওই মেয়ে বিগড়েছে হলো ওর বাবার কারণে। ঠিক আছে, ওর বাবার কারণে বিগড়েছে। আর আরেক হলো আমাদের স্কুলে একটা টিচার আছে উদয়ন স্যার। ঠিক আছে, ওই টিচারটা ওর রিলেটিভ হয়, মুখার্জি তো মিলে গেছে, ওর জেঠু হয়। ঠিক আছে, আমাদের স্কুল টিচার হতে পারে কিন্তু উনি রিলেটিভ। তো উনিও আমার সাথে অনেক বাজে ব্যবহার করেছে, সেগুলো আমার বর জানে। করেছে বলতে নজরটা অনেকটা বাজে। তো আমাকে বলেছিল তুইও আয়, তোর সাথেও করবো। ঠিক আছে, তো এই ব্যাপারগুলো নিয়ে মানে এখনো অনেক জায়গায় হয়তো আগাবো, হয়তো এবার এই ব্যাপারটা নিয়ে হয়তো অর্পিতার মানে আমার মাসির মেয়েটাকে নিয়ে বসবো। আর বসবো কি, এইসব ব্যাপার নিয়ে আমি আমার বোন দেখবে ওটা। আর ওটা ব্যাপারটা আমার বরকে বলেছি, আমার বর দেখবে। আর আমি ওরকম থিঙ্কিং এর নই, আর আমাকে প্লিজ ওরকম বাচ্চা করবে না। আর প্লিজ মনে করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, নোটিফিকেশন অন করে রাখবে, আমার ভিডিওগুলো তোমাদের কাছে যায়। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, শেয়ার করে কমেন্ট প্লিজ, হাত জোর করছি তোমাদের। আমি জানি না আমি তোমাদের কাছে কি করে ক্ষমা চাইবো বা কি করবো, বাট আমার না এখন রাগ ধরে গেছে, আর এতটাই রাগ ধরছে। আর কি করেছে আমি সেটা আমার বরের মানে আমার বর বলতে পারে, কিন্তু এসব আমি বলতে পারবো না, কেন কি আমার বড় বলতে লজ্জা পাবে। ঠিক আছে, তো টাটা, লাভ ইউ গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ঠিক আছে।